হে ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমি, আমার মা, আমার বোনুর সাথে মামাও আছে। আমরা এখন ট্রেনে আছি। তো আমরা যাচ্ছি আগরতলা মামার বাড়িতে। আমরা আগরতলা পৌঁছে যাব 4টা সাড়ে 4টার দিকে। তো পৌঁছে গিয়ে সন্ধ্যা হয়ে ধরো 7টা সাড়ে 7টার দিকে আমরা যাব পঞ্চদুল উৎসবে। তো ওইখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। সো ফাইনালি আমরা আগরতলা এসে পড়েছি। তো এখন বাজে 7:30। তো এখন আমরা পঞ্চদুল উৎসবে এসে পড়েছি। তো এখানে প্রসাদ বানানো হয়, যেমন খিচুড়ি। সবাই প্রসাদের জন্য লাইনে দাঁড়িয়ে আছে।